আর ভাল লাগে না খাম পাঁচ জীবনটা পুরো অন্ধকার হয়ে গেল। কত সময় লাগানো বলতে কোন সময় থেকে আমি লক্ষ্য করলাম আই দেখ মানুষের গরমে থাকতে পারে না, তুমি চাদর লাগাইয়া খালা চশমা লাগাইয়া ডাক্তারও বলছে সূর্যত গেলে মানে সূর্যের সময় বাড়ি বা তখন চশমা লাগাই বাড়িতে। তোমার তো চোখের ফিউজও নাই, তোমার সূর্য কিন্তু চশমা লোক কোনো কাম হইতো না, তুমি খালা চশমা লাগাই বুঝতে আসো। আজকে আমার বাপর কিতা হলো এরকম তো কোনোদিন জিগায় না, মনে হয় লেট হয়েছে তার লেগে মনে হয় আজকে আসতাম গরু ছাগল বেশি আসো না তোমার কিতাই চোখ বেন এরকম তো কোনোদিন তুমি হো না কিতা গরু ছাগল আমি কিতা আইতে গরু ছাগল গুনি গুনি আই নাকি আইসি মেলো থোড়ে হাজ খাম কিন্তু গাম বাড়ে রকনো তুমি কইতে আসলে বউ একটু চা ফান খা একটু বাতাস খা তারপরে তোরা মাতমু চল না একটা ফোন করছিল আমার যে তোর হাত খেয়েছিস কিছু দুই ঘন্টা আগে তুই দুই ঘন্টা আগে হাত খেয়েছিস তুই এখন নাই করবি অত সময় খাস কিটা আর ফোন করে খুশি তোর তোমার সেবা খাবে আমি টাকা দিয়া দিছি সাপ্তাহ পেমেন্ট দিয়া দিছি আমি ভালো ভালো জানতেন নাকি তুমি মনে হয় আজকে সময় গরু থাকো বেলা তাই গেছো তুই জানতেছি গরু থাকো কয়টা আসো গরু থাকো আজকে বাবা তুমি আমার মালিকা জানে ফোন করছিলা ও আজকে তো পেমেন্ট ওর ডেটা তাহলে কিনা নি পেমেন্ট লিতে তোমার বেরিয়ে হবে সময় তুমি বেরিয়ে আনবে যাও আমার পুরো স্বপ্ন ঠিক আছে হলে যে গালি খাম আর স্বপ্ন দেখো গতন টাকা গতন টাকা গতন টাকা ফেলে কিটা লাগাই তোমাকে লাগাইতে হয় আমি রতন টাটার স্বপ্ন দেখে না সাইন লোনি স্বপ্ন দেখি আমি দেখো আমি বুঝবো ডাক্তারও বলছি বিড়ি সিড়ি কম খাই না তুমি খাবার বেশি করে বিড়ি দেখো বাল ফিউজ গেছে তারপরে তুমি খালা চশমা লাগাই দিবো তোমার মন মনে কিন্তু মানুষ বুঝে না যে তোমার চোখের ফিউজ নাই তোমার লীলা রে ভাই আর সূর্য তুমি যাও তুমি যাও তুমি যাও তুমি বিয়ে খাবি তুমি বিয়ে খাবি যাও দম দম বিয়ে আনতে আমার দুই শেষ করো শেষ করার পরে আবার হালকে খুঁজো আমার আর এখন তোমার সামনে হয়ে যাবে যাও বিয়ে খাবি যাও মম্মি ফুকুন মে ব্যাপার নু আর সব ফা তুই তুমি সে মেদবি যা মুখে ফুকুন মে কি দাই দে মতে দনে অকরনি দালাই দিছ বিনা নি আবার বেই চালাই দিছ বালাইস দা ডাক্তার তো দেবা না তো কইয়া দিম ডাক্তার বালা দিবি তুমি বিড়ি খাওয়া বাহুর মু আমি আমি থেকে গরুন সকাল থেকে ফার্স্ট বার জেগে যাবে তোর ফাউ কেটেছি আমি যতবার করি আমার গুরু দেখতে মারছে অতবার আসো আসো আমার জেগে নেই একটু তোর ফাউ কেটেছি আমার ফাউটা যদি আমার ফাউটাতে ফাউ হয়ে যেত আমি তাই না আমার বলতে শুনতে লাগলো না বুঝছো না তুই দাঁড়া একটু দাঁড়া তাই না মনে তোমার খাস না তুমি যাও ওখানে যেতে পারো ওখানে যেতে পারো আরে বেদনা রে বাই না মনে আচ্ছা কক কিটা হয়েছে বুঝছি কিটা সেমনি কিটা যে খার গুরু মারছো আমি এখন এখন দেখি মারামারি করতে না আমার কথা শোনা তুমি কি দাও তুমি তারা খালি মুসকে তুমি বাবারও মারতে দিলে না আমার আমারও মারতে দিলে না তুই নিজেও কিছু কইতে না তুই কইবে কিনা না তোর পাওয়ার অবস্থা কইছে কিটা তাহলে
বাজারো বাজার হলা তুই বাচ্চাতে কিনি আনলি তুই লাইক গরু খাইবা সবজি আনাত আলা বাদ মাইয়া দুজন খাম কাজ না থাকে একলা জল এক ফুটা এক ফুট করে গণ লাস্টে আমার জানাই একলা জল কত ফুটা হয়েছে সাতাই উঠে দিতাম সেই না আমি দুজন চুপ হয়ে শুনতে পারো চুপ হয়ে শুনো না তোমরা যাও তাড়াতাড়ি বসো মানে এবার আমার আমি শাস্তি গাইছি পরে তো তোর লিয়া বট তুই যদি এক কথা করেন তুই কস না না সাহ করছিস না পানো করছিস গা গামন গামন বন্ধ হয়ে গেছে গা আমি বাজার করি করি আনন্দ করি মোবাইল টুবি টুবি আইরাম গরু বাচ্চা কাজ দিতাম আমি আমার আমার রাস্তা দাইতাম গরু গরু রাস্তা তা আর দেখছি না আমি খেয়াল করছি মোবাইল টিভি টিভি আইরাম আর ধাক্কা মারা দিছে আমার সপ্তাহ তো বুঝলাম তোর গরু টাক্কা মারছে তুই বাচ্চার কাজ করছে বুঝলাম আমি তুই মোবাইল টিভি গরু টাক্কা মারি তুই ডাক্তারও যদি করো পাশ বান্ধি এখানে আসতে তো বাসে ঠিক আছে তখন কিনা করো বাঁশ বান্ধিয়ে প্লাস্টার করতে লাগবো মধ্যে কত বাঁশ বান্ধিয়ে ১০,০০০ টাকা তো ১০,০০০ টাকা শুনিয়া আমি এক ফল মারছি এক ফলে অন্য আইছি বাঁশ জুগা করিয়া বান্ধিয়ে আমি লক্ষ টাকা রাখি দিছি আমার ১০,০০০ টাকা বাঁচলো আমি সত্যি গদুল অবস্থা আল্লাহ গেছে রাস্তা রো রাস্তা পুজো প্লাস্টার দিব পান দিয়ে রাখবো পাঁচ লাখাইয়া প্লাস্টার পেলে দিয়ে আছে তাইয়া রাখবো আল্লাহ হে আইবে সে কয়টা দশ লাখ খরচ হয়ে যাবো আল্লাহ লাগবো নিতে মেডিকেল দিয়ে যা ওরা লাগবো নিতে ওষুধ দিব কত ইংলিশে লেগু মারবো সুন্দর করে খাটবো মাপ মতো খাটবো খাটিয়ে বুয়াইবো বুয়া প্লাস্টারের প্রেস মারিয়া জুলে রাখবো তারপর ক্যালসিয়াম দিব অ্যান্টিবায়োটিক দিব বেদনা ইঞ্জেকশন দিব যে বেদনা কুকাই রয়ে যান বেদনা ইঞ্জেকশন দিব ইঞ্জেকশন মারবে একটু আরাম পাবে রাতে ঘুমাইবে গেলা তুই আস্তা একটা গরু তোর মধুসূদন জানি দেখি যেন টিকস তোর নাম মধুসূদন পুরা পারফেক্ট হাল্লা হাল্লা আস্তে আস্তে তারপর করি না ফাটছি না তাহলে ফাটছি না চল চল চল